কালী পুজো তো এসে গেল, তা তুমি বাজি কিনে দেবে না আমাকে? বাজি পোড়াতে নেই, দিদি বারণ করেছে শোনোনি, শব্দবাজি একদম নয়। ওটা পুরনো, দিদি এখন আমাদের জন্য বাজি পোড়ানোর সুযোগ করে দিয়েছে, তুমি কিচ্ছু জানো না। দেখো, আলিপুরদুয়ারে এই প্রথমবার বসে পড়েছে বাজি বাজার, মানে বাজির মেলা, আর আমরা চলে এসেছি আজকে সেইখানে। এক্সপ্লোর দ্য লাইফ ইটিএল এর নতুন একটি পর্ব কিন্তু বাজি নিয়ে হতে চলেছে, কারণ সামনেই কালী পুজো, আর কালী পুজো মানে আলোর উৎসব, বাজির উৎসব আর শ্যামাপোকার অত্যাচার। তো সেই নিয়ে আজকে কিন্তু আমাদের ব্লগ, তো ব্লগটা কিন্তু দারুণ মজাদার হতে চলেছে, একদম স্কিপ করো না, সঙ্গে থাকো, পাশে থাকো, এক্সপ্লোর করতে থাকো, আর অবশ্যই বাজি কিনের জন্য এখানে চলে আসো, মানে বাজি ফাটাতে হবে, তো বাজি কিনতে গেলে আসতে হবে বাজি বাজারে। তো চলো এক্সপ্লোর করে নিই। আলিপুরদুয়ার বাসীদের জন্য একটা দারুণ চমক রয়েছে আমাদের আজকের নতুন ভ্লগে। আমরা এখন চলে এসেছি প্যারেড গ্রাউন্ডে, আর এখানে অনুষ্ঠিত হয়েছে বাজি বাজার। এটা কিন্তু এই প্রথম বছরই আলিপুরদুয়ারে অনুষ্ঠিত হয়েছে। দারুণ দারুণ বাজি দেখে আমাদের তো মেজাজ পুরো খুশ হয়ে গেল, আর সামনেই কালী পুজো, তাই বাজির শপিং তো করতেই হবে, তাই না? কি বলো তোমরা? হচ্ছে প্রথমবার বাজি বাজার বসছে আলিপুরদুয়ারে, প্রথমবার আলিপুরদুয়ারে। আচ্ছা, তো কেমন লাগছে? নতুন, আমরা তো নতুন এই ব্যাপারে, আমাদের অভিজ্ঞতা নেই মেলার ব্যাপারে, আমরা দোকানে বসেই বেচতাম এটা। তো সরকারের এখন পরিবেশ বান্ধব সবুজ আতসবাজি মেলা মাধ্যমে এটা বিক্রি হবে, আর আমরা চলে আসছি সেই মেলাতেই অংশগ্রহণ করেছি দোকান দিয়ে। একদম। আর মানুষজনের উৎসাহ কেমন আসে? মানুষজন আসে, সবাই তো জানে না জিনিসটা, প্রচার হচ্ছে আর কি আমাদের তরফ থেকে, ধীরে ধীরে আসবে। আর কতদিন আছে মেলা? মেলা আমাদের 13 তারিখ অবধি আছে। আচ্ছা, ঠিক আছে, থ্যাংক ইউ কাকু। ধন্যবাদ। এখানে রয়েছে নানান ধরনের বাজি, কিন্তু কোনোটাই হার্মফুল বাজি নয়, তাই মন খুলে কিন্তু এখান থেকে শপিং করে নিতে হবে তোমাদের, যাতে পরের বছর আরো বড় করে ফিরে আসে এই বাজি বাজার। তো ভ্যারাইটি দেখতে পাচ্ছি, তো রেঞ্জ কেমন কি আছে? রেঞ্জ আছে মোটামুটি, যেমন রেট থাকে তার থেকে 20% বেশি, আগে যা রেঞ্জ হয় তার থেকে 20% বেশি। আচ্ছা, আর মানুষজনের উৎসাহ কেমন? আজকে তো মানে দুদিন হলো, 5 তারিখে ওপেনিং হয়েছে, আজকে মনে করো প্রথম দিনই মনে করো, ঠিক আছে, কালকে সেরকম লোক হয়নি, তো আজকে মোটামুটি দেখা যাচ্ছিল। আচ্ছা, মানে মোটামুটি লোকের মনে উৎসাহ যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা একটা নতুন উদ্যোগ, আশা করি সবার ভালো লাগবে। থ্যাংক ইউ। আশেপাশে ঘুরে বুঝতে পারলাম মানুষের উত্তেজনা কিন্তু বেশ ভালোই রয়েছে, কেনাকাটিও চলছে ফুল দমে, কারণ বাজি পোড়াতে কে না ভালোবাসে, কিন্তু সেটা যদি হয় পরিবেশ বান্ধব বাজি, তাহলে তো কথাই নেই। রকেট এটা হচ্ছে তোমার পড়বে 225 টাকা। 25-এর শর্টগুলো কিরম দাম পড়ছে? 500 টাকা করে। 25 কি মানে তুমি শুরু না, তার তলাও শর্ট আছে, 10, 15, 12 থেকে শুরু। 12 দাম 200 টাকা। আচ্ছা, মোটামুটি হাফ রেঞ্জে ওরকম ভাবে দাম আছে। দুজন দাদাকে পেয়ে গেছি, দাদারা এসছে বাজি কিনতে। তো কেমন লাগছে এই প্রথমবার বাজি মেলা হওয়াতে এখানে আলিপুরদুয়ারে আর কি? ভালোই লাগছে। সব সময় তো বাইরে থেকে বাজি কেনাই হতো, এখানে সুবিধাটা হলো এক জায়গায় পেয়ে যাচ্ছি সহজে। আর আমাদের বাড়ি জংশনে, সবসময় বাজি কিনতে দূরে যেতে হতো, রেলগেটের ওদিকে আলিপুরদুয়ারে। এখন কাছেই প্যারেড গ্রাউন্ডের এখানে সন্ধ্যাবেলায় ঘুরতে ঘুরতে এসে একবারে বাজি কেনা হয়ে যাচ্ছে, তো এটা সুবিধা আমাদের। এটা খুব সুবিধা। আর তারপরে যেটা কিনা প্রত্যেকবার বাজি কিনে পুলিশ না দেখে, এই না দেখে, লুকোচাপা একটা ব্যাপার থাকে প্রত্যেকবারই, মানে এটা ওপেন, এইবারে নিশ্চিন্তে কেনাকাটি করা প্লাস পরিবেশ বান্ধব বাজি, তো এটা একটা আলাদা একটা বিষয় আছে একদম।
পরিবেশ বান্ধব বাজি। তো আশা করি আপনাদের ভালো লাগছে। আর অবশ্যই মনের মতো সব বাজি পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব একদম পুরো সাজানো আছে। আচ্ছা, তাহলে আপনাদের আজকে ফার্স্ট নামটা? ডে, আবার আসবো আর কি। একদম নিশ্চয়ই আসতে তো হবে, নইলে উৎসাহটা পাবে কি করে? আর এটা নতুন একটা মানে এটা একটা নতুন অভিজ্ঞতা, বাজি মেলা বলে তো আগে কিছু ছিল না। হ্যাঁ, হ্যাঁ, যাই হোক। প্রথমবার হচ্ছে। তো আপনাদের নামটা একটু জানালে? আমার নাম রঞ্জিত ঘোষ। আচ্ছা, কথা বলে খুব প্রচুর বাজি তো দেখতে পাচ্ছি, আর একদম কিন্তু চিন্তা করার কোনো ব্যাপারই নেই। পকেট খালি নিয়ে এলেও হবে, কারণ জিপের অপশান প্রত্যেকটা দোকানে আছে। মানে জাস্ট ফোনটা সাথে নিয়ে চলে আসো আর পেমেন্ট করে দাও জিপের মাধ্যমে, ইউপিআইয়ের মাধ্যমে। সরি, নিজে যেহেতু জিপে ইউজার, তো সবসময় জিপেটাই মুখ থেকে বেরোয়, তাই না? তো তোমরা যে কোনো ইউপিআই দিয়েই কিন্তু এখানে পেমেন্ট করতে পারো। তো ঝটপট আলিপুরদুয়ার বাসীরা চলে এসো, কারণ মিস হয়ে যাবে নইলে। এত বড় তো একটা মেলা বসলো, তা আবার বাজি মেলা, তো সেটা তো কেউ পরিচালনা নিশ্চয়ই করেছে, নিশ্চয়ই তার একটা সেক্রেটারি স্যারও আছেন। তো ওনার দোকানের সামনেই আমরা দাঁড়িয়ে আছি আর কথা বলে নেব ওনার সুপুত্রের সাথে। ভাই, তোমার আগে নামটা জানবো। আমার নাম সমীক্ষা। আচ্ছা, তাহলে তোমার নামেই কি দোকানটা? হ্যাঁ, সমীক গিফট হাউস। বাহ, দারুণ। তো তো তোমার এখানে তো প্রচুর বাজি দেখছি। তো বাজি এবারে উৎসাহটা কেমন দেখছো মানুষজনের? উৎসাহটা সবাই মানে সবুজ বাজি, মানে যেটাকে বলে গ্রিন ক্র্যাকার্স, হ্যাঁ, ওটা কিনতে সবাই উৎসুক। আচ্ছা, তো ওর জন্য সবাই আসছে, দেখছে, কিনছে। মানে মনের মতো বাজি তো পাওয়া যাচ্ছে, সবাই একদম খুশি মনেই যাচ্ছে। খুশি মনে সবাই নিয়ে যাচ্ছে বাজি। আচ্ছা, আর তোমাদের কেমন লাগছে যে এটা একটা প্রথমবার একটা নতুন উদ্যোগ হচ্ছে আলিপুরদুয়ারে, সেটা নিয়ে তোমাদের কি বক্তব্য? মানে একটা এক্সাইটমেন্ট আছে যে এইবার নতুন হচ্ছে বাজি মার্কেটটা। খুব ভালো লাগলো ভাই তোমার সাথে কথা বলে। আশা করি সবার ব্যবসা খুব সুন্দরভাবে চলুক, আর পরের বছর আর বড় করে আরো যাবে। বড় করে যাতে দোকানটা হয়, আরো নতুন কালেকশন থাকুক। নিশ্চয়ই, আর খুব ভালো লাগলো। তাহলে পাশে থেকো আমাদের সাথে। বন্ধুরা, আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না, আর অবশ্যই ভালো লাগলে চলে এসো বাজির শপিং করতে প্যারেড গ্রাউন্ডে। আমাদের ব্লগ এন্ড করার টাইম চলে এলো, কিন্তু এন্ড করার আগে একজনের সাথে পরিচয় করিয়ে দিই, এই জেঠুর সাথে। এই জেঠু রয়েছে এই মেলার দেখাশোনার দায়িত্বে, আর আমাদের অবশ্যই অনেক পূর্ব পরিচিত জেঠু। তো জেঠু, একবার সবাইকে রিকোয়েস্ট করে দাও যেন সবাই চলে আসে এই মেলাতে। আমি অনুরোধ করছি, আমার আজকে দুদিন ধরে আমি এখানে কাজে ডে নাইটে আছি, মেলা কমিটি আমাকে রেখেছে। তো তোমাদের সঙ্গে পরিচয় হয়ে, আগেই পরিচয় ছিল, এখনও খুব ভালো লাগলো, আমি খুব আনন্দ পেলাম তোমাদের সঙ্গে আমার 1 বছর পরে প্রায় দেখা হলো। তা আমি আলিপুরদুয়ার এবং মানে ডিস্ট্রিক্টের সবাইকেই জানাই যে এবার প্রথম বর্ষ এই আমাদের প্যারেড গ্রাউন্ডে যে আতসবাজি বিক্রি চলছে, সবাই মেলাটা চলছে, সবাই আসুক, এসে সবাই মিলে আনন্দ উপভোগ করুক এবং জিনিসপত্র কিনে নিয়ে বাচ্চাদেরকে মনোযোগ নিয়ে বাড়াক এবং সবাই যেন সুস্থ থাকে। শুভ দীপাবলি, আমার এইটাই আশা রাখি। তাহলে জেঠুর কথা কিন্তু ফেলা যাবে না। জেঠুকে তোমরা 1 বছর পরে দেখছো, আর জেঠু কোন ব্লগে ছিল সেটা দেখার জন্য চলে যেতে হবে আমাদের পুরনো বিশ্বকর্মা পুজোর ব্লগে। তাহলে সঙ্গে থাকো, পাশে থাকো, এক্সপ্লোর করতে থাকো, সুস্থ থাকো। শুভ দীপাবলির অগ্রিম শুভেচ্ছা জানিয়ে শেষ করছি আজকের ব্লগ। টাটা। মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।